নবীজি বলেছিলেন, যখন আমি জান্নাতে গিয়েছিলাম তখন আমি পবিত্র কুরআনের তেলাওয়াত শুনতে পেয়েছিলাম। আমি তখন জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, এই আওয়াজ কার? তখন জিব্রাইল বলল, হারসা বিন নুমান। তখন নবীজি বললেন, হারসা তো এখনো মারা যায়নি, সে তো এখনো দুনিয়াতে জীবিত রয়েছে, সে তো মদিনাতে অবস্থান করছে, তাহলে এটা কিভাবে সম্ভব? তার আওয়াজ জান্নাতে শোনা যাচ্ছে। জিব্রাইল তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে তার মাকে এতটা খেদমত করেছে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে হুকুম দিলেন, যখনই হারসা পবিত্র কুরআন তেলাওয়াত করবে তখনই সমস্ত জান্নাতকে তার আওয়াজ শোনাও। সুবহানাল্লাহ।